Haino hai kefik mani yakton pranei Biharni sikla romjakmani koktoma mong Deep Rai. Deep Rai ni beg bisingo rutuk mong klaimanka 63 botol cough syrup. RPF te GRP thanani police ni kathalai mongbai. Agartala railway station romjaka Biharni sikla Deep Rai te bini beg bisingo rutuk mong klaimanka 63 botol cough syrup. Opati mongruk sawi srai shaikna rakha GRP thanani osi Raju Bhumi. আজ দুপুরবেলা আগরতলা জিআরপিএস এর স্টাফ, আরপিএফ স্টাফ এবং আমাদের ত্রিপুরা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের স্টাফ মিলে আমরা আগরতলা রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে চেকিং শুরু করি। তখন আমরা একজন বৃদ্ধ বয়স্ক লোককে আমরা দেখে তাকে আটক করি এবং তার কাছে একটি পিট্টু ব্যাগ ছিল। ওই পিট্টু ব্যাগের তল্লাশি করে আমরা সর্বমোট 63টি কন্ট্রাব্যান্ড এসকপ কফ সিরাপের বোতল উদ্ধার করতে সক্ষম হই। জিজ্ঞাসা করিলে সে জানায় যে ওই বৃদ্ধ যে লোক তার নাম হলো সকল দীপ রয়, তার বাড়ি বিহারের বৈশালী ডিস্ট্রিক্টে এবং সেও জানায় এই এসকপ কফ সিরাপগুলো সে পাটনার থেকে নিয়ে এসেছে লোকালি আগরতলার আশেপাশে খুচরো বিক্রি করার জন্য। তারপর আমরা তাকে অ্যারেস্ট করি এবং তার বিরুদ্ধে একটি NDPS ধারায় মামলা গ্রহণ করেছি এবং তার এখন আরও ইন্টারোগেশন চলছে কে এই কোন জায়গায় সেগুলো বিক্রি করবে সেটা জানার জন্য। ধন্যবাদ।